কাকু তুমি মাঝে ঢুক কাকু কি জুলে তো তল দন সমান ন তোর হিচিং বাদ ঠিক আছে আরে কয় একবার নিচে দিক টান একবার কোন নিচে দিক টান কি এসার ওসে একলা গায় বত বেটা তোর ইয়ে রাজি কি হনা দুধ খাস কেন মা পিছে লাগ এই আজ এত কাল এত বছর তোর দুধ খাস কি দেছি কি লে দেছি আই মান জানা আই তোমার সাইতে না আমি কই দিলাম সিঁড়ি বাড়ি তো বড় মাছ উঠিয়েছে এই বড় মাছ কাকা কি দিচ্ছিস তুমি তলাটান মাছে আল্লাহ তলে জুলি তো সমান টাইতে রেছ না আর রকম আটা রে গেন্দি তো তলা কই তলা গেন্দি হ্যাঁ জাল বেগুন দূর দিছিলেস খেলতাম না ভাই মেল কারো বেটা খেলতাম না তবে একটা ফালতু ক্যারাম বোর্ড খেলতাম না চা আস্তে দে তলা ইগার আপে দে তলা না গেল ওরে আর তেল আস্তে আস্তে তুই ঢুক যে তুই বাড়ি যা তলা দি বাইরিছে তুই বাড়ি যা এই কতদিন বাইরে জোর জোড়ি কে দতে দে এই দি ইয়া ইয়া দে হে তারা ইয়া না খারাপ তাই বেশি আন মাজার দৌড়ি আর ঠেঙে দৌড়ি আয় দুটা দিয়ে তারা ইয়ার তলা ঠিক এই যে বাইরে না কা লাগে তুমি বলো তাকো আজ না আছে মাছ এরে আজ মাজার দৌড়ি অনেক গুলিও নয় ঠেঙে দৌড়ি মাজার দৌড়ি আর হ্যাঁ শিখছে কই অন্য কিছু তো আইয়ে না এমন চিন্তা মারে আর যা জানি হাঙ্গাইছে আছে খালি ফালা ফালা এত সুন্দর করে